এই রান্নাঘরে কাজ সহজ না হলে রান্নার মজাটাই থাকতো না। তাই শক্তিশালী আর ভরসাযোগ্য মেশিন থাকাটা খুব দরকার। তাই আমি ব্যবহার করি শক্তি, স্থায়িত্ব আর ভালোবাসার প্রতীক ওয়ালসন মিক্সার গ্রাইন্ডার, রান্নাঘরের প্রতিদিনের সঙ্গী। শক্তিশালী পারফরমেন্স, মসৃণ গ্রাইন্ডিং, নিখুঁত ব্লেন্ডিং, টেকসই, বাজেটের মধ্যে সেরা। এই মেশিন দিয়ে আদা বাটা, রসুন বাটা আর যে কোনো মশলা খুব সহজেই গুঁড়া করা যায়, আর যে কোনো ফলের জুস তৈরি করা যায় খুব তাড়াতাড়ি। মেশিনটি অর্ডার করতে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।